পাকা ধানের রং কেমন নয় ববু সোনার লাহান গ্যাঁদা ফুলের পাপড়ির লাহান ঘেরা নয় না অয়না আবার সে ঘেরা নয় কাতে আগুন মাসে ধান পাকলে ঘেরানে দেশগ্রাম ভৈরা যায় রমরম করে ধানের ঘেরানে দেশগ্রামের মানুষ যায় জয়রা মাসের লাহান পাগল হইয়া পাগল হইয়া কী করে দিন রায় ধান খেতে পইরা থাকে গান গায় আর ধান কাটে গান গায় আর ধানের বোঝা বাড়ির উড়ানে হালায় সোট গৃহস্থরা হারাদের ধান কাটটা হানজা বেলায় বাড়িতে আনে তার বাদে বেআইনের উইটটা সেই ধান পাড়ায় দুই হাতে দুইখান চিকন বাঁশের লাডি লইয়া পায়ের নিচে ছোটো ছোটো ধানের আডি নাচে নেচে ধান পাড়ায় বেল উঠতে না উঠতে ধান পাড়ান শেষ আগল ভৈরা সালা ভইরা এই ধান ঘরে রাইখা আবার যায় ধান খেতে আগের দিনে ছোট ক্ষেতের ধানও একদিনে কাটা হইত না আর বড় গৃহস্থ গ্যাগো কথা মাসে ধান কাটা শেষ হইতে কাইটটাও মাসের আগে শেষ করতে পারতো না আর বড় গৃহস্থ ধান তো মাইনসে পাড়াইয়া কুলাইতে পারতো না গরু দিয়া মন দয়ন লাগত তার বাদে তার বাদে সেই ধান ডোলে ভইরা গৃহস্থরা হইয়া বইয়া দিন কাটাইত গান গাইত আমোদ ফুর্তি করতো আর তামুক টানত আমাগো ধান খেতে আসছিল না ববু আমাকেও কোনো দিন ধান হইতো না তো না আবার কত ধান যে হইতো দিনুরে তুই কিচ্ছু দেখলি না পুরা কপাল লইয়ে পয়দা হইসোস তোর জন্মের আগে আমি তখন তল লান না তর থিকা আরও সোডোমো বিলে মেলা ধানের জমি না ছিল বাজানের হে জমিন আমি কোনোদিন চোখে দেহি নাই বাজানের মুখে হুঁছি বাজানটা তখন দেখতাম বিয়ানিতে ঘুম থেকে ওডে উঠ্টা এক বাসন পান্তা লইয়া বইত হ্যাঁ পান্তা খাইত আর মা নারকলের উক্কায় তামুক সাজাইত পান্তা খাইয়াই এক সিলিম তামুক খাইত বাজানে হ্যার বাদে মাজায় লাল গামছা খান বাইন্দা ঘরথনে বাইর হইত যাইতো বিলে কাউন্ন বিলে যাওয়ানোর সময় মায় কইতো বেল থাকতে আইয়া পইরো বুলবুলির বাপ দেরি কইর না বাজানে কইল মাইতো না দোপড়ে সোনা দিঘা চাউলের ভাত রান্ধ্যা কাজলি মাছের ঝোল রান্ধা মা বইয়া থাকতো বাজানে হেই ভাত খাইত রায় দোফরে আইয়া কাজলি মাছ কেমন বুবু? হায় রে পোড়া কপাল কাজলি মাছ তুই নাই দিনু না বুবু। কাজলি মাছ দেখতে পাবদা মাছের লাহান তাই পাবদা মাছের লাহান বড় না চ্যাপটানা আরও ছোটো আরও চিকন ফকফকিয়া সাদা খাইতে বহুত স্বাদ একখান মাছ দিয়া দুই বাসন ভাত খাইতে পারবি তুই এই কথা বলে বুলবুলি একটা দীর্ঘশ্বাস ফেলল সঙ্গে সঙ্গে বুলবুলির চোখের ওপর ভেসে উঠল বাসন ভর্তি সাদা মুক্ত দানার মতো ফুরফুরে ভাত বাটি ভর্তি কাজলি মাছের ঝোল রান্নাঘরে বসে বুলবুলি আর দিনু গাপুস গুপুস করে ভাত খাচ্ছে দৃশ্যটা দেখতে দেখতে বুকের ভেতর কেমন হাহাকার করে উঠল বুলবুলির কতকাল অমন বাসন ভর্তি ভাত দেখে না তারা পেটপুরে ভাত খায় না পেট পরে ভাত খাওয়ার যে কী স্বাদ দিনু তা কোনো দিনই জানল না জন্মে তো ধানের খেতি দেখল না পাকা ধানের রং কেমন হয় জানলই না অথচ দিনুর সাত আট বছর আগে জন্মে কত কি দেখেছে বুলবুলি সুখের দিন ছিল তখন বছর ভর গোলা ভরা ধান থাকত বুলবুলিদের ঘরে ঘরের কোণে বিশাল মটকা ভরা থাকত মনকে মন সরু লালচে চাল গোয়ালে ছিল দুধের গাই ভোরবেলা দুধ দোয়ালে কাঁচা দুধের মিঠেল গন্ধে ভরে যেত বাড়ি কি ঘন কি সাদের দুধ বাড়ির সঙ্গে ছোট্ট পুকুরটি ভরা থাকত মাছে কই শিং শোল গজার মাগুর ফলি রয়না কত পদের মাছ যে ছিল পুকুরে এক দুবার ঝাঁকে জাল ফেললেই দুবেলার মাছের বন্দোবস্ত হয়ে যেত তখন কার্তিক অঘ্রাণ মাসে খুব শীত পড়ত একদিকে শীত আর একদিকে পাকা ধানের মমা করা গন্ধ ভোরবেলা সূর্য ওঠার সঙ্গে সঙ্গে রোদের আঁচে গিয়ে বসলে কি যে আরাম হতো কি যে সুখের দিন মনে হতো এক একটি দিনকে সেই সুখের দিন কি আর কখনো ফিরে আসবে দিনু বলল বুবু খিদা লাগছে বুলবুলি একবার ভাইটের মুখের দিকে তাকালো রোদে পোড়া ম্লান মুখে হাসল খিদা লাগলে খেদার কথা মনে না বুবুর কথা শুনে দিনু খুবই অবাক হল অনাহারী শীর্ণ চোখ তুলে বুলবুলির দিকে তাকালো করুণ দুঃখী গলায় বলল তাই কি করতে হয় বুলবুলির বুকের ভেতরটা আবার হু করে তার পেটেও তো খিদে কেঁচোর দলার ওপর তীব্র রোদ পড়লে কেঁচোরা যেমন আকুলি বিকুলি করে বুলবুলির পেটের ভেতরে নাড়িফরি তেমন করছে তীব্র রোদের মতো রাক্ষসে এক খিদে ঢুকে আছে পেটের ভেতর এই খিদে তার আবার উপায় বুলবুলির নেই দিনুর মুখের দিকে তাকিয়ে বুলবুলি বলল খিদে লাগলে খালি অন্য কথা মনে করতে হয় শুনে দিলু বুলবুলির মুখের দিকে তাকায় না কথাও বলে না ক্লান্ত পা ফেলে ফেলে দুঃখী ভঙ্গিতে হাঁটে মাঠময় এখন মেহেদি রঙের রোদ পড়ে আছে শস্যহীন খাঁখা বিষণ্ন মাঠ তীব্র খড়ায় চারা ঘাস আগাছা পুড়ে বিবর্ণ হলুদ হয়ে গেছে কোথাও কোথাও নিশ্চিহ্ন ঠনঠরে সাদা মাটি উজবুকের মতো পড়ে আছে পাকা ধানের রং এবারও চোখে দেখবে না দেশগ্রামের মানুষ বুলবুলি বলল ল কামার বাড়ি যাই দিনু দিনু আনমনে বলল ক্যা কামার বাড়ি গিয়া কোচলতি তুললে আনি পাওয়া যাইব যাইতে পারে মানুষে তুল্লা লইয়া যায় নাই ব্যবাক কি নিচে তারপর একটু থেমে বুলবুলি বলল বিস্টাইলে মনে হয় পাওয়া যাইব ল দিনু ক্লান্ত এবং বিরক্তির গলায় বলল আমার হাঁটতে ভাল লাগে না ভাইটেকে বুলবুলি তারপর বেশ একটা লোভ দেখালো কামার বাড়ি গয়া গাছ আছে দিনু মেলা গয়া গাছ আছে ল যাই গয়া পাইলে দেখবি খাইতে কি আরাম বুলবুলের কথা শুনে দিনুর চোখ দুটো চকচক করে ওঠে হাসা হ তয় ল বুবু তাড়াতাড়ি ল অল্প বয়সী অনাহারী মানুষ দুটো তারপর মাঠ ভেঙে হাঁটতে থাকে দিনু বলল বুবু মায়াইব আইব কুনসুম বুলবুলি একবার আকাশের দিকে তাকালো ভিক্ষা কিছু পাইলে আইয়ে পড়ব বাজানে বাজানে তো টাউনে গেছে টাউনে কাজ করবো তার বাদে চাউলের বস্তা কান্দে লইয়া ফিরে আইব চালের কথা শুনে কি যে খুশি হয় দিনু চোখ দুটো আবার চকচক করে তার হাসা বুক কাঁপিয়ে একটা দীর্ঘশ্বাস পরে বুলবুলির ময়লা নোংরা ছেঁড়া আঁচলে ঘষে ঘষে মুখ মুছে সে আকাশের দিকে তাকায় রোদও উঠেছে বেজায় রোদ আকাশ ঝিমঝিম করছে রোদে মাথার ঘিলু পর্যন্ত টলমল করে এই রোদে মা বেরিয়েছে ভিক মাখতে এগা ওগা ঘুরছে দুমুঠো চালের আশায় একমালসা ফ্যানের আশায় বাপটা ঘুরছে শহরের রাস্তায় রাস্তায় কাজ খুঁজছে মা বাবার কথা ভেবে কীরকম এক কষ্ট যে হয় বুলবুলির পেটের খিদে মুহূর্তের জন্য ভুলে থাকে সে দিলু বলল এখন কিচ্ছা কবু বুলবুলি চমকে ওঠে কি কমু কিচ্ছা কিচ্ছা কইতে কইতে হাঁটলে পথ তাড়াতাড়ি ফুরাইব কোন ফাঁকে কামার বাড়ি জামুগা ও দিস পামোনা কিয়ের কেচ্ছা কমু ধানের কিচ্ছা কও ববু মাছের কিচ্ছা কও দিনুর কথা শুনে আবার দীর্ঘশ্বাস ফেলে বুলবুলি চোখ তুলে একবার তাকায় আকাশের দিকে সূর্যখানা নাড়ার পালার মতো জ্বলছে কি তেজ শীতকালের মাঠে তুলে নেয়া ফসলের মাঠে খড়নাড়া স্তূপ করে সন্ধ্যাবেলা আগুন ধরিয়ে দিত কৃষাণরা রাতভর জ্বলতো সেই আগুন রাতের বেলা সেই আগুনের তাপে উষ্ণ হয়ে থাকত দেশগেরাম অঘ্রাণ মাসের বাঘা শীত টের না লোকে সূর্যের তেজখানা এখন মনে হচ্ছে তীব্র শীতের রাতে মাঠময় জলা খরনারা রোদের তাপখানা খরনারা উত্তাপের মতন ঘামে ঘাড় গলা চুটপুট করছে বুলবুলির। আচলে ঘষে ঘষে আবার ঘাড় ঘাড়গলা মোছে সে দিনুর মুখটাও মুছে দেয় বড় মায়ায় বড় ভালোবাসায় শাড়িখানা ছিঁড়ে ফালা হয়ে গেছে বুলবুলির বারন্ত শরীর এই শাড়িতে ঢাকা পড়ে না তবু যত্ন করে শরীরখানা ঢেকে রাখে বুলবুলি পুরুষ মানুষ দেখলে জড়সর হয়ে থাকে মা শিখিয়েছে পুরুষজাত লোভিজাত মেয়ে মানুষের শরীর দেখলে মাথার ঘামে কুত্তা পাগল সামনে বিশাল একখানা মাঠ শস্য নেই ঘাস আগাছা নেই মাঠের সাদা কঠিন মাটি চকচক করে দুপুরবেলা দূর কোন প্রান্ত থেকে উড়ে আসে হু হু করা এক হাওয়া রোদে শয়ে আসে বলে হাওয়ায় নেই শীতলতা গাত জুড়াই না উল্টো গরম মাঠময় ঘুরে ঘুরে বয়ে যায় হাওয়াটি ধুলোর চিকন একটি রেখা ওরা উড়ি করে দেখে কেমন আনমনা হয়ে যায় বুলবুলি মাঠের ওপারে গাছপালায় অন্ধকার হয়ে থাকা কামার বাড়ি গাছপালার ফাঁক ফোঁকর দিয়ে ভাঙা দরদালান চোখে পড়ে কামাররা এখানে কেউ নেই পুরনো পেশায় পেটের ভাত জোটে না দেখে গ্রাম ছেড়ে যায় যেদিকে সুবিধা চলে গেছে বাড়িটা ছাড়া পড়ে আছে মেলা দিন গাছপালা এবং আগাছায় জঙ্গল হয়ে আছে জঙ্গলে কচুরলতি মুখী এসব পাওয়া যায় দেশগ্রামের মানুষ সব লুটে পুটে নেয় বুলবুলিও অনেকবার নিয়েছে এখন আর পাওয়া যায় না দেশে অনাহার কচল্লতি মুখী এসব তো দূরের কথা মাঠের পাশে অবহেলায় জন্মে থাকা শাকটা পর্যন্ত পাওয়া যায় না অনাহারি মানুষ সব তুলে নিচ্ছে বুলবুলি জানে কামারবাড়ির ঝোপ জঙ্গল তন্ন করেও কিছু পাওয়া যাবে না তবু যাচ্ছে দিনুর জন্য যাচ্ছে দিনুটাকে নিয়ে আর পারা যায় না সকালবেলা মা ভিক্ষে বেরোতেই দিনু বলল লবু আমরাও যাই বুলবুলি ভিক মাখতে যেতে পারে না মার বারণ বুলবুলির যে বয়স যে শরীর ভিক মাখতে গেলে বিপদে পড়বে লোকে দু চার মুঠো চাল কিংবা আদলিটে শিকিটে ধরিয়ে দিয়ে ঘরে নিয়ে দরজা আটকাবে পুরুষজাত লোভিজাত মার মুখে পুরুষ মানুষের এই স্বভাবের কথা শুনে বুলবুলি খুব ভয় পেয়েছে বুকের ভেতরটা কেঁপেছে তার না খেয়ে মরে গেলেও ভিক মাখতে যাবে না বুলবুলি কিন্তু দিনও এসব বোঝে না তার এসব বোঝার কথাও নয় এই বয়সী বালক মেয়ে মানুষের শরীরের জন্যে পুরুষ মানুষের লোভের কি বুঝবে সকালবেলা দিনু বলেছে ল বুবু আমরাও যাই শুনে ম্লান মুখে হেসেছে বুলবুলি কই খরাত করতে মানুষে পোলাপানগ খরাত দেয় না ক্যা জানি না শুনে চুপ করে গেছে দিনু মুখে ভারী দুঃখের একটা ছায়া পড়েছে তার তারপরে দিনুকে নিয়ে বাড়ি থেকে বেরিয়েছে বুলবুলি বেরিয়ে গ্রামের এদিক ওদিক হেঁটে সময় কাটিয়েছে তারপর দুপুরের মুখে মুখে এসে দাঁড়িয়েছে মাঠের কিনারায় দিনু বলল কও না বুবু বুলবুলি চমকে উঠল কি কমু ধানের কিচ্ছা কও ভাতের কিচ্ছা কও দুঃখী বিষণ্ন চোখে একবার ভাইয়ের মুখের দিকে তাকায় বুলবুলি ম্লান হাসে তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে বলল আমাকেও বিলের জমিনের ধান পাকত আগুন মাসে বাজানের মুখে হুঁসি আগুন মাসে বিলের কিনারে গিয়া খারাইলে দেখা যাইত চারদিকে খালি পাকা ধান পাকা ধান সোনার লহান বরণ সেই ধানের গেন্দা ফুলের পাপড়ির লাহান বরণ বিয়ানবালা বিলে যখন রোদ পড়ত সেই রোদে বিলের পাকা ধান সোনার লহান ঝকমক ঝকমক করতো বাতাস হইলে গাঙ্গের ঢেউলের লহান দোল খাইত বাজানে কইতো বিলের কিনারে খাড়াইলে বুকটা তার ভৈরা যায় ফুর্তিতে আমোদে ভৈরা যায় দিনু অবাক গলায় বলল তার বাদে হে পাকা ধান মুখে কইরা কাইটে নিত টিয়ায় বাইয়ে মাটে ইন্দরেও গদে ভৈরা রাখত বছরের ধান ধান কাটা হয়ে গেলে ইন্দুরের গদের ধান উড়াইয়া আনত গরিব মাংসে ইন্দরের গদের ধানে তাগো দুই তিন মাসের খাওয়া নইয়ে যাইত বুলবুলি একটু থামল খিদেটা পেটের ভেতর এমন হয়েছে কথা বলতে ইচ্ছে করে না কিরকম এক ক্লান্তি অবসাদ কিন্তু দিনু আছে সঙ্গে কথা তো বলতেই হবে কথা বলে খিদে ভুলিয়ে রাখতে হবে দিনুর বুলবুলি বলল বুঝলি দিনু মাইটটা ইন্দুরের গদে আবার সাপ গিয়ে থাকত জায়দ সাপ দারাই সাপ ধানের লেগে গদে হাত দিলে সাপে কাটত হাজাম্বাড়ির মসজিদ তো সাপেই কাটছিল দিনু বলল কেমনে কেমনে কাটল সাপে গেছিল ইন্দুরের গদ থেকে ধান উড়াইতে একসালা উড়াইছে এমন সময় উদ্দেশ পাইল হাতের বইরা আঙ্গুলে খাজুর কাটার লহান কি একটা জানি বিন্দা গেল কি বিষ গদ থেকে হাত উড়াইতে পারে নাই মজিদ ইন্দুরের গদের মধ্যে হাতখানা রইল মজিদ গেল মইরা সাপের গল্প ভালো লাগলো না দিলুর সে বলল অন্য কথা আমাকেও ডোলা ছিল বুবু বুলবুলি বলল কস কি আসিল না কয়ডা চার পাঁচটা আসিল মলনের গরু আছিল না হেইডা আসিল না বাজানে চৌরা কামলা লইয়া ধান কাটতে আনত আইনা উড়ানে হারাইতো বিয়ার হাইতে কামলারা গান গাইত আর ধান পাড়াইত ছোট ধান পাড়াইয়াই লয় কামলারা কী গান গাইত ওই যে হেই গানটা সোনার ধান কাটানো গলায় তোলো গান শুনলে আমার আর না জায়গা থাকতাম এখন পিড়ি লইয়া দরজার সামনে বইয়া থাকতাম চৌরা কামলাগো ধান পাড়ান দেখতাম গান শুনতাম চৌরা কাগো কয় ববু আগুন মাসে পদ্মার চর থেকে শয়ে শয়ে মানুষ আইতো দেশ গ্রামে হ্যাকো কয় চৌরা আয়তো ধান কাটতে যা ধান কাটত তার পাঁচ ভাগের এক ভাগ পাইতো হেরা ধান কাটা শেষ হইলে এই ধান বস্তায় ভৈরা চৌরারা চলে যাইত চৌরারা বড় আমোদে মানুষ ভারী সুন্দর গান করত কোন ধানের চাউল ভালা বুবু সোনা দিঘা ধান ভাতের স্বাদ কেমন হে কথা আর না ভাই তারপর একটু থেমে বুলবুলি বলল কাঁচা নারকল খাইছস দেনু বলল না খাস নাই না খাইলে বুঝবি কেমনে তুমি কও কাঁচা নারকলের যেমন স্বাদ হয় এমন স্বাদ হয় সোনাদিগার ভাতে তরকারি ছাড়া দুই তিন বাসন ভাত খাইয়ে হালান যায় শুনে পেটের ভেতর কেমন করে দিনুর খিদেটা মনে হয় সারা শরীরে ছড়িয়ে গেছে গলাটা শুকিয়ে মাঠের মাজা মাটি হয়ে গেছে দিনু একটা ঢোক গিলল এইবার মাছের কিচ্ছা কও ববু দুধের কিচ্ছা কও কথা বলতে আর ভালো লাগছে না বুলবুলির খিদে শরীর কেমন অবশ হয়ে আসছে হাঁটতে ভাল লাগে না কথা বলতে ভাল লাগে না দিনের উপর কীরকম একটা বিরক্ত লাগছে চারদিকের আলো হাওয়া মাটি কোনো কিছুই বাস্তব মনে হচ্ছে না অতিরিক্ত খিদে নেশার মতো কীরকম একটা ঘোর তৈরি হয়েছে চোখে তিন দিন কিছুই প্রায় খাওয়া হয়নি পরশু দুপুরে ভিক্ষা মেঘে একমোট চাল পেয়েছিল মা সেই চালে জাউরে খেয়েছে তিনজন মানুষ তাতে পেটের এক কোনাও ভরেনি তারপর থেকে টানা উপোস শরীর থরথর করে কাঁপে বুলবুলির পা চলতে চায় না কিন্তু এসব দিনুকে বুঝতে দেয়া যাবে না সেও তো বুলবুলির মতোই অতটুকু ছেলে না খেয়ে কেমন করে যে এখনো বেঁচে আছে দিনুর মুখের দিকে তাকিয়ে বুকটা জ্বলে যায় বুলবুলির মরা মাছের মতো ফ্যাকাশে হয়ে গেছে দিনুর মুখ হাঁটছে যেন প্রচণ্ড মার খাওয়া এক কুকুর ছানা দিনুকে দেখে ভেতরে ভেতরে নিজেকে গুছিয়ে নেয় বুলবুলি ভাইটিকে তার মাছের গল্প বলে দুধের গল্প বলে এক দুর্দান্ত সুখের দিন এসে দাঁড়ায় বুলবুলির চোখের সামনে বাইশেকালে তো দেশগ্রাম পানিতে ডুইবা যায় খাল দিয়া পদ্মার গাং থিকা ঘোলা পানি তো দেশগ্রাম ভাসাইয়া দেয় পানি থাকে তিন মাস এই তিন মাস মাছের আকাল হইত না কত পদের যে মাছ বাড়ির ঘাটা থেকে জালে দিয়া মেলা মাছ ধরত বাজানে পাবদা ট্যাংরা চটা চটা পুড়ি রয়না টাকি বাইলা খাও কত মাছ খাইবা কাতি মাসে পানিতে টান ধরত তখন দুনিয়া ভৈরা যাইত মাছে বসি হালাইলি মাছ জাল হালাইলেই মাছ ফলি কাউনা মাগুর আইর বোয়াল বাজানে এক বেল মাছ ধরলে সেই মাছ আমরা তিন চার দিন খাইয়ে ছাড়াইতে পারতাম না আর জিউল মাছ তো আছিলই জিউল মাছ কারে কয় জানিস দেনু দেনু মাথা নাড়ল না যেই সকল মাছ ঘোপায় পানি ভইরে রাখন যায় হেই মাছটা কয় জিওল মাছ কই শিং মাগুর বুচ্ছি জিওল মাছ পাওয়া যায় তো শীতের দিনে কচুরির মধ্যে পানির মধ্যে যে সকল জায়গায় জঙ্গল হয় সেই সকল জায়গায় পাওয়া যায় জিওল মাছ বাজানে ডুবাইয়ে ডুবাইয়ে ধরত শীতের দিনে আমরা খালি জিওল মাছ খাইতাম কি সাহায্যে আছিল সেই মাছে এতক্ষণে মাঠটা শেষ হয় কামার বাড়ির সামনে এসে দাঁড়ায় আর দিনু ঝোপঝাড়ের ফাঁক দিয়ে সাপের মতো বাঁকা একটা পথ চলে গেছে বাড়ির ভেতর ওরা দুজনে সেই পথে বাড়ির ভেতরে ঢুকে যায় কিন্তু পুরো বাড়িটা দু তিনবার চষেও কিছুই পায় না ওরা না দু একটা কচুর লতি না আধখানা মুখী দিনু পাগলের মতো পেয়ারা গাছগুলো দেখে আধটা কড়া পেয়ারাও নেই দিনু হতাশ গলায় বলল কই লইয়াইলা বুবু কিচ্ছু তো নাই বুলবুলি বলল কি করুম ক মানসে ব্যবা কিছু খাইয়ে হালাইছে তারপর হাঁটতে হাঁটতে বাড়ির পেছনের দিকটায় চলে চলে আসে ওরা বাজারের বড় সড়কটা গেছে কামার বাড়ির পেছন দিয়ে সেখানে বাড়ির মুখে একটা দেবদারু গাছ বহুকালের পুরনো গাছ মাথায় ঘন ডালপালা বলে দিনমান তলায় পড়ে থাকে মিঠেল একখানা ছায়া ক্লান্ত বাজারিরা কখনো কখনো জিরোতে বসে দেবদারুতলায় মাঠ ছাড়া দু একটা গরু ছাগল এসে অলস ভঙ্গিতে বসে জাবর কাটে দেবদারুর ডালে বসে থাকে কাক শালিক দিনুকে নিয়ে তলায় চলে এলো বুলবুলি পা আর চলতে চাইছে না একটু জিরোবে কিন্তু তলায় একটি লোক বসে আছে বসে আরামছে বিড়ি ফুঁকছে গায়ে নীল আখানা পিরান তার সেই পিরানের ওপর গলার কাছে বাঁধা লাল টকটকে রুমাল বুলবুলি এবং দিনুর পায়ের শব্দে চমকে মুখ ফেরালো লোকটি সঙ্গে সঙ্গে বুলবুলি দেখতে পেল মুখভর্তি কুৎসিত বসন্তের দা রোদে পড়া তামাটের চেহারা মাথার কদম ছাটি চুল আর মুখ দেখে বোঝা যায় বহু ঘাটের জল খাওয়া লোক সে বুলবুলিকে দেখেই হা করে কীরকম চোখে যেন তাকালো লোকটি তাকিয়ে রইল চোখে পলক পরে না দেখে শরীরের খুব ভেতরে অদ্ভুত এক কাপন লাগল বুলবুলির দরকার নেই তবু বুকে আঁচল টানল সে কেমন জড়ো হয়ে গেল লোকটির পায়ের কাছে খুবই অবহেলায় পড়ে আছে মুখ বাঁধা বিশাল ভারী এক বস্তা সেই বস্তা দেখে চোখ দুটো চকচক করে উঠল বুলবুলির লোকটির চোখ দেখে শরীরের খুব ভেতরে যে কাপনটা লেগেছিল মুহূর্তে কোথায় যেন হাওয়া হয়ে গেল সেই কাপন বস্তার ভেতর কি আছে চাল বুলবুলির মতো দিনও ছিল বস্তাটির দিকে দেখে দাঁত কেলিয়ে হাসল লোকটি বলল বস্তা ভরা চাউল বুঝলা সেমইলা বাজার লোট তো এক বস্তা মাথায় লইয়া আইয়া পড়লাম শুনে অবাক হয়ে লোকটির মুখের দিকে তাকায় বুলবুলি ভাবে চাইব নাকি দুমুঠো চাল এত বড় এক বস্তা চাল চাইলে কি দুমুঠো দেবে না লোকটি বুলবুলির মুখ দেখে লোকটি কি বুঝল কে জানে বুলবুলির সঙ্গে কোনো কথা বলল না সে হাতে সেরায় দেনুকে ডাকলো আসো আমার কাছে আসো খোকা দেনু একবার বুলবুলির দিকে তাকালো তারপর পায়ে পায়ে লোকটির সামনে গিয়ে দাঁড়ালো কি কন তোমার নাম কি দেনু বইনের নাম বুলবুলি লোকটি আবার বুলবুলির দিকে তাকালো হাসলো বাহ বাহ বুলবুলি বুলবুলি পাখি ভারী সুন্দর নাম সেই ফাঁকে বুলবুলি দেখতে পেল লোকটির মুখের দাঁত পোকায় খাওয়া নোংরা হাসলে কুৎসিত দেখায় লোকটি তখন পিরানের পকেট থেকে চকচকে একটা সিকি বের করেছে করে দিনুর চোখের সামনে তুলে ধরেছে এটা নিবাদিনু নাও নিয়ে সোজা বাজারে যাও বিস্কুট খাইয়ে আসো চোখের সামনে চারানা পয়সা দেখে দেনু একদম পাগল হয়ে যায় চারানায় অনেকগুলো বিস্কুট পাওয়া যাবে খেয়ে বাজারের চাপকল থেকে পানি খেলে পেট এমন ভরা ভরবে চার দিন আর খিদে লাগবে না ছৌ মেরে পয়সাটা নিল দিনু তারপর বাজারের দিকে এমন একটা দৌড় দিল বুলবুলি কিছু বলার আগেই বহুদূর চলে গেল দিনু চলে যেতে বিড়িটা ছুঁড়ে ফেললো লোকটি তারপর বুলবুলির দিকে তাকিয়ে হাসল বুলবুলি পাখি চাইল নিবানি শুনে বুলবুলির অবস্থা হলো দিনুর মত এমন একটা আনন্দের ঢেউ উঠলো শরীরে চোখের ওপর বুলবুলি দেখতে পেল লোকটির দেয়া চালে হাঁড়ি ভরা ভাত রান্না হয়েছে মুক্ত দানার মতো ফুরফুরে সাদা ভাত মা সে আর দিনু বাসন ভর্তি করে ভাত খাচ্ছে লোকটি ততক্ষণে উঠে দাঁড়িয়েছে বুলবুলির একটা হাত ধরেছে দেবু মেলা চাল দেমু আসো বুলবুলিকে জঙ্গলের দিকে টেনে নেয় লোকটি বুলবুলি কথা বলে না বাধা দেয় না চোখ জুড়ে তার তখন বাসন ভর্তি ভাতের স্বপ্ন চরৈ পাখির মতো লাফাতে লাফাতে ফিরে এলো দিনু বাজারের মুদি দোকান থেকে চার আনার বিস্কুট কিনে খেয়েছে তারপর আজলা ভরে পানি খেয়েছে চাপকল থেকে পেট একদম ভরে গেছে পেট ভরা থাকলে মনে বেদম ফুর্তি আসে মানুষের দিনু এখন তেমন ফুর্তিতে আছে হাঁটুতে মাথা গুঁজে গাছতলায় বসেছিল বুলবুলি আঁচলে দুয়ারাই সের পরিমাণ চাল চালটা বুকের সঙ্গে আঁকড়ে ধরে রেখেছে সে দিনুকে দেখেই উঠে দাঁড়ালো বুলবুলি খিদের চেয়েও বড় কোনো যন্ত্রণায় তখন ধুকছে সে চোখে মুখে অদ্ভুত এক কষ্টের ছাপ কিন্তু দিনু ও সব খেয়াল করে না ববুর আঁচলে চাল দেখে খুশিতে পাগল হয়ে যায় সে উচ্ছ্বাসের গলায় বলল হ্যাঁ তোমারে চাল দিছে ববু বুলবুলি ক্লান্ত গলায় বলল হ ইস আইস্তাইলে পেট ভৈরে ভাত খাওয়ান যাইব হ ল বাজ যাই ঠিক তখনই দিনু দেখতে পেল বুলবুলির পেছন দিকে ছেঁড়া মলিন শাড়িতে ছোপ ছোপ রক্তের দাগ দেখে চমকে উঠল সে ববু তোমার কাপড়ে দেহি রক্ত এত রক্ত বাইর হলো কেমনে বুলবুলির বুক কাঁপিয়ে একটা দীর্ঘশ্বাস পড়ল উদাস দুঃখী গলায় বলল একবার ধান কাটতে গিয়া বাউ হাতের লোম কাটতে ফেলাইছিল হইনা বাজানে কইছিল পেট ভইরা ভাত খাইতে হইলে রক্ত তো একটু দেওয়ান লাগবই আমিও আজ পেট ভৈরা ভাত খাওয়ানোর লাইগা রক্ত দিছি এইডি হেই রক্ত বাজানে দিছিল লোম কাটটা আমি দিছি অন্য জিনিস কাটটা কথা বলতে বলতে জলে চোখ ভরে এলো বুলবুলির এতক্ষণ শুনলেন ইমদাদুল হক মিলনের ছোটো গল্প নিরণ্যের কাল গল্পটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না এ ধরনের আরও গল্প শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন সবাই সুস্থ থাকুন ভালো থাকুন